টানা বৃষ্টি সেই সাথে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, এতে প্রতিনিয়ত বাড়ছে উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি। ভয়াবহ বন্যার চোখ রাঙানিতে নিম্নাঞ্চলের মানুষ। ভারী বর্ষণে এরই মধ্যে বিপদসীমা অতিক্রম করেছে তিস্তার পানি। লালমনিরহাটের ৫ উপজেলার তিস্তার চরাঞ্চলে পানি ঢুকতে শুরু করেছে। নতুন করে প্লাবিত হয়েছে ডালিয়া পয়েন্টের ভাটি এলাকা। আর তিস্তা ও ধরলার পানি বাড়ায় জেলার পাটগ্রামের দহগ্রাম, হাতিবান্ধার গড্ডামারি, দোয়ানি, ছয়ানি সহ বেশ কিছু নিম্নাঞ্চল তলিয়ে যাচ্ছে। এরই মধ্যে পানিবন্দী হয়ে পড়েছে ৫,০০০ পরিবার। ডুবে গেছে রাস্তাঘাট, চলাচলে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। যে যেভাবে পারছেন ছুটছেন উঁচু স্থানে। এরই মধ্যে তৈরি হয়েছে খাবার ও পানির সংকট। রাত থেকে বন্যার পানি বাড়া শুরু করছে। আমাদের বাড়িতে ১ হাঁটুর মতো পানি হয়েছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ার কারণে আমাদের এলাকার স্কুল, প্রাথমিক বিদ্যালয়গুলো ডুবে যাচ্ছে। আমরা যখন বিদ্যালয়ে আসতেছি রাস্তায় অনেক পানি উঠেছে। আমাদের বিদ্যালয়ে আসার জন্য অনেক সমস্যা হচ্ছে। এদিকে সকাল থেকে কয়েক দফা ভারী বর্ষণ ভয়াবহ রূপ নিয়ে ফিরছে সুনামগঞ্জ জেলার মানুষের মাঝে। হু হু করে বাড়ছে নদ নদীর পানি। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তাহিরপুর উপজেলার সাথে জেলা শহরের। পানি বাড়ছে সুরমা, জাদুকাটা ও রক্তি নদীর। বিশ্বম্ভরপুর, তাহিরপুর ও ছাতক উপজেলা সহ বেশ কিছু নিম্নাঞ্চলে পানি বাড়ায় ডুবে গেছে রাস্তাঘাট। এতে দুর্ভোগে পড়েছেন ৩ লাখের বেশি মানুষ। উৎকণ্ঠা ছড়িয়েছে হাওর অঞ্চলের অন্তত ২০ লাখেরও বেশি মানুষের মাঝে। অনেকেই বসত ভিটা ছেড়ে আসবাবপত্র নৌকায় নিয়ে ছুটছেন উঁচু স্থানে। পানিতে অবস্থা বাঁচতে আমরা খুব আতঙ্কের মাঝে আছি। গত বছর থেকে যে আমরা দুর্যোগ ভোগ করতেছি, এবারও এই দুর্যোগ আমরা সামনে আইছি। পাহাড়ি ঢল ও বৃষ্টির কারণে নিম্ন অঞ্চলগুলো পানিতে প্লাবিত হচ্ছে, যার কারণে আমরা আতঙ্কে আছি। এখন পরিবার প্রয়োজন নিয়ে কোথায় যাব তা নিয়েও আতঙ্কে আছি। স্বস্তির খবর নেই পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার কাছেও। আরও ৪৮ ঘণ্টা সুনামগঞ্জে অতি ভারী বৃষ্টিপাতের শঙ্কার কথা জানানো হয়েছে। ভারী বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে হয়তো আমাদের নদী সময়ের বিপদসীমা অতিক্রম করতে পারে। বিপদসীমা অতিক্রম করলে একটু স্বল্পমেয়াদী হবে এবং এই হাওর, যেহেতু হাওরগুলোতে পানি ঢুকতেছে এবং এটিতে পানি ঢুকতে মিনিমাম ২০ থেকে ৩০ দিন সময় লাগে। এ অবস্থায় আগামী ২৪ ঘণ্টার মধ্যে সিলেট, সুনামগঞ্জের নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে সতর্কীকরণ কেন্দ্র। দেশের উত্তর পূর্বাঞ্চলের কিছু নিম্নাঞ্চলে আগামী ২৪ ঘণ্টায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সিলেট এবং সুনামগঞ্জ জেলার কিছু নিম্নাঞ্চল, যা পরবর্তীতে স্তীমিত হয়ে আসতে পারে এবং বন্যার প্রবণতা হ্রাস পেতে পারে। আগামী ৭২ ঘণ্টার পরবর্তীতে দেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলের কিছু কিছু জায়গায় যমুনা নদীর পানি সমতল বিপদসীমার কাছাকাছি চলে আসতে পারে। এদিকে ভোর থেকে বৃষ্টি অব্যাহত রয়েছে সিলেটে। সুরমা সহ সবকটি নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। গেল বছরের জুনের ভয়াবহ বন্যায় সিলেট অঞ্চলে কৃষিতে ক্ষয়ক্ষতি হয় প্রায় ১,১১৬ কোটি টাকার। আর পানিবন্দী হয়ে পড়েছিল ১৮ লাখ মানুষ। শামীমা রহমান শাম্মী, এখন।